এক বনে তিন বন্ধু ছিল, টিয়া, খরগোশ আর টুনটুনি। টিয়া নদী থেকে পানি আনতো আর খরগোশ বাগান চাষ করত। সে নানান রকমের সবজি চাষ করত। আর এদিকে টুনটুনি রান্না করত সবার জন্য। তাদের দিন ভালোই কাটছিল, তারা ছিল খুবই সুখী। আর ওই বনেই বসবাস করত কাক। তাকে সবাই কালুয়া বলে ডাকত। সে ছিল এতটাই খারাপ যে তার সাথে কেউ মিশত না। আর কাক এদের বন্ধুত্ব মোটেই মেনে নিতে পারছিল না। তাই সে মনে মনে একটা প্ল্যান করলো। একদিন এক সকালে কাক তাই চলে গেল খরগোশের কাছে। বন্ধু খরগোশ, তোমাকে দেখে না আমার খুব কষ্ট হয়। তুমি যেভাবে রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে বাগানে কাজ করো, এটা আসলেই খুব কষ্টকর। তোমার বন্ধুরা তোমাকে সহজ সরল পেয়ে তোমাকে কাজের লোক বানিয়ে রেখেছে। তারা তো সবাই আরামেই কাজ করে, তুমিই খেটে খেটে মরো। তোমার এই কষ্ট দেখে আমার খুবই খারাপ লাগে। খরগোশ খাওয়ার সময় সবার উদ্দেশ্যে বলে উঠল, আমি তোমাদের কাজের লোক নই। তোমরা কাল থেকে আমার কাজ করবে আর আমি ঘরে থেকেই রান্না করব। তখন টুনটুনি বলল, আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি কাল থেকে বাড়িতে থেকে রান্না করবে আর আমি বাগানে কাজ করব। টুনটুনি তার বাগানের কাজ শেষ করে কিছু সবজি নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হলো। আর ওদিকে টিয়া প্রতিদিনের মতো বালতি ভরে পানি নিয়ে বাড়িতে গেল। আর এদিকে তো খরগোশ রান্না করতে যে তার গায়ে আগুন ধরিয়ে ফেললো। সঙ্গে সঙ্গে টুনটুনি একটা কাপড় নিয়ে এসে খরগোশের গায়ের আগুন নিভিয়ে দিল আর বলল, যে দেখো, যে যে কাজ কখনোই করেনি তাকে সেই কাজ না করাই উচিত। খরগোশ তার ভুল বুঝতে পারল এবং সবাইকে বলল, যে যে কাজে অভ্যস্ত তাকে সে কাজ করাই ভালো। ঘরের ভেতরে থেকে রান্না করা আর নদী থেকে বালতি ভরে পানি আনা খুব একটা সহজ কাজ না। আমি এখন সব বুঝতে পেরেছি। তো বন্ধুরা, তোমরা এই গল্প থেকে কি শিখলে? অনেকেই আছে যে ভালো বন্ধুত্ব দেখলে সম্পর্ক নষ্ট করার চেষ্টা করে। তাই পাছে লোক